চলো যাও খাবার খাবে যাও। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মিঠু সোনা খুব ভালো আছি। এই দেখো মিঠু এখানে বসে আছে এতক্ষণ ধরে, ও হনুমান চল্লিশা শুনছিল। আর আমিও এই যে দেখতে পাচ্ছ আলমারির অনেক কাপড় চোপড় গোছালো হয়েছিল, সেগুলো গুছিয়ে রাখলাম। তোমাদের অনেক বড় ভিডিও হয়ে যাবে, এই জন্য আর দেখালাম না। তো এই দেখো, আর আজকে হচ্ছে সোমবার। সোমবারে তো তোমরা জানো, এই দেখো দেখো মিঠু উঠতে গিয়ে কোথায় চলে গেল। ওই টেবিলের মধ্যে মোবাইল আছে, মোবাইল ঢাকা দেয়, ওইখানে মিঠু যাওয়ার জন্য গেছিলো আর তারপর উড়ে চলে গেছে। তো আজকে দেখো আবার উড়েছে। তো আজকে সোমবার, আর 16 সোমবারের ব্রত আজ আমার শেষ হয়েছে। তো আজ সারাদিন শরীরটা সেরকম খুব ভালো যাচ্ছিল না। 12টার সময় পুজো করে এসেছিলাম, আর আমাদের একটু দূরে পুজো করতে যেতে হয়, তো তাই আজ মাথাও খুব ব্যথা করছিল। তো এই জন্য আজ অনেক দেরি হয়ে গিয়েছিল, তো এই জন্য তোমাদের কাছে আসতে পারিনি। আর বেটা এখন ভাবলাম যে না, তোমাদের কাছে একবার আসি, না হলে খুব খারাপ লাগে, তো এই জন্য এসছি। আর এই দেখো মিঠু সোনা আমার কাছে চলে এসছে। বেটা আজ ভিডিওটা খুব বেশি একটা বড় করব না, ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে উপহার দেব। শুধুমাত্র মিঠু থাকবে আর আমি থাকবো, আর কিচ্ছু থাকবে না আজকে। শুধু কোনো কাজ থাকবে না, কিচ্ছু থাকবে না, আর শুধু মিঠুকে তোমরা দেখবে একটুখানি, আর আমি কয়েকটা কথা বলছি, এই কথাগুলো খালি শুনতে তো ভালো লাগবে না জানি। তো আজকে যেটা হয়েছিল সেটাই আজ তোমাদেরকে আমি শেয়ার করলাম। তোমাদেরকে যে সব কিছু শেয়ার করা হয়, তো ভাবলাম এটা শেয়ার করি, নাকি বেটা? মিঠু বেটা শুয়েছিলাম দুপুরবেলাতে, তো মিঠু আমার পুরো আজ তো এখানে আসেনি বিছানার মধ্যে, পুরো দুপুর খালি উড়ে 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 পুরো ঘর খালি উড়ে উড়ে বেড়াচ্ছে আজকে, সব সময় উড়ে উড়ে বেড়াচ্ছে। হ্যাঁ বেটা, আর কি বলছিল দাঁড়াও, মিঠু কা বেটি, মিঠু কা বেটি কই বলো, মিঠু কা বেটি, মিঠু বেটি, মিঠু বেটি বলো তো বেটা, বিট্টি কা বিট্টি, বিট্টি কা বিট্টি। ওকে কিন্তু কেউ শিখিয়ে দেয় না, ও মোবাইলে যা দেখে সেগুলোই তোমাদের কাছে সব শেয়ার করে। বলো বেটা, হ্যাঁ বেটা, হ্যাঁ। তোমরা সবাই কোথায় আছো? আমাকে দেখতে চলে এসো, বলো বলো মিঠু। হ্যাঁ, আর মিঠু মনে হয় একটা খুব বাংলা বোঝে না, ও হিন্দি বোঝে, আমার নাতনির মতো, ডিসুরানির মতো। হ্যাঁ বেটা, হিন্দি ভিডিওগুলো কিন্তু সে দেখে, ওর প্যারট ভিডিও যত আছে সবই হিন্দি, তো সেগুলো দেখে দেখে ও হিন্দি কথাই মনে হয় অনেক বুঝতে পারে। বলো বেটা, ও শোনা, মিঠু বেটা, মিঠু বেটা, মিঠু বেটা, মিঠু বেটা, মিঠু বেটা। এই দেখো, ওর পা এত পরিষ্কার থাকে, ও কখনো ওর নিজের পটিতে কিন্তু ও পা দেবে না। কোনো দিন দেখিনি যে ও নিজের পটিতে পা দিয়েছে বলে, কখনো দেখতে পাইনি। মিঠু এতটা পরিষ্কার, জল দেখলে তো স্নান করবে, এটা তো কোনো বলারই নেই। দেখো মিঠু এদিকে চলে এসছে, হাত ধরে যাচ্ছিল বলে আমি যেই মোবাইলটা একটু অফ করলাম, তো মিঠু নিচে নেমে গেছে। এই দেখো, হ্যাঁ বেটা বলো, বেটা বলো না বেটা, মিঠু মিঠু বলো বেটা, বেটি কা বেটি, মিঠু বেটি। আজকে চাদরটা কেচেছি, আজ উপোস করেছি তাই, তো এই দেখো এই বিছানাটা আজকে পেতে নিয়েছি। মিঠু বেটি কা বেটি, বেটি কা বেটি,
বেটিকে বেটি বলো, মিঠু বেটিকে বেটি। আর মিঠু সোনাকে তোমাদের কেমন লাগে তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না কিন্তু। মিঠু খুব ভালোবাসে ভিডিও বানাতে তোমাদের জন্য। তোমরা প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে মিঠুর ভিডিওগুলো দেখতে শুরু করবে, দেখবে। এখনো যারা লাইক দিতে ভুলে গেছো প্লিজ ছোট্ট একটা লাইক দাও। বলো বেটা, মিঠু কি খাবার খাবে এখন? এখনো তোমরা লাইক দাওনি? লাইক দাও, মিঠু লাইক দিতে বলছে তোমাদের। তোমরা লাইক দাও, মিঠু রেগে যাচ্ছে। কত ভালোবেসে তোমাদের মিঠু ভিডিওগুলো বানায় জানো তো। ও ভিডিও বানাতে এতটা ভালোবাসে। বলো বেটা। তো চলো বেটা আজা। তো চলো আজকের ভিডিওটা তোমাদের এই ছোট্ট করে একটা ভিডিও আমরা উপহার দিলাম। তো কি বলবো ভুলে গেছি। এই ভিডিওটা তবে এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে নেক্সট একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। চলো যাও খাবার খাবে, যাও। মিঠু বেটা আজা বেটা, উড়ে গেছে।